কিন্তু এই রংটা কার ভাগ্যে যে জুটবে আমি নিজেও জানি না। এই ওই রংটুকু আমাকে দে তো, তুই বলে রং করস অনেক। আগে মানুষকে রেসপেক্ট করা শিখুন, সম্মান দিতে জানে না রং করাবেন। দেখুন এই দুনিয়ার নিয়ম হচ্ছে যে আপনি কাউকে যদি সম্মান দেয় সেও আপনাকে সম্মান দিবে। আর যদি মনে করেন যে না সম্মান দিব না তাহলে কারোর সঙ্গে কথা বলতে আসবেন না। আপনি আমাকে তুই মুই বলার কে রে ভাই? আপনি আজকে আপনার ব্যবহারের উপর নির্ভর করে আমি আপনাকে পেন্টিং আঁকিয়ে দিব। এই পেন্টিংটা হবে রেসপেক্ট পেন্টিং। লাস্টে যেভাবে আঁকিয়ে দিলাম তা না দেখলে তো সত্যি আপনি বুঝতে পারবেন না। কিন্তু এটা দেখার আগে আজ কোনো মা বাবা নিয়ে লাইক চাবো না। যারা মা বাবা নিয়ে লাইক চায় তাদের শুধুমাত্র লাইক দেন, আর শুধুমাত্র রং করা দেখে আপনি লাইক দিবেন। দিয়ে দেন একটি লাইক। এই যে দাদা এই পেন্টিংটি দেখে রেসপেক্ট করা শিখুন আপনি। ওকে ভাই, আদাব।